বুলু আছিস কেমন? বুলু আসবি, বাইরে আসবি? আয় আয় আয়, আসবি? আয়, চল আয়, আয় বাইরে। তুই বেরোস না। তো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলকে জানাই ভেরি গুড মর্নিং। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের সকলের কাছে বাকি সুস্থ আছে। ও পায়ের উপরে মাথার উপর বসিস না। তো আজকে পাখির ডায়েটের মধ্যে কি কি রাখছি সেটা আমি এগেন দেখাবো এই ভিডিওতে। বাবা, তো আজকে পাখির ডায়েটের মধ্যে রয়েছে সফট ফুড, যেটা দিয়েছি সফট ফুডের মধ্যে রেখেছি ছোলা, তারপরে গম, বিভিন্ন রকমের ডাল, সেগুলো সব একসাথে ভিজিয়ে রাখা ছিল, সেগুলো থেতো করে সব পাখির জন্য নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি এখন নর্মাল জল। তো এইগুলো আপাতত, এই দুটো জিনিস আপাতত সার্ভ করে দেবো। আর ফিঞ্চের দানাটা সকালবেলা এসে দিয়ে গেছিলাম। ওরা যেহেতু এখানে বাচ্চা রয়েছে সেই জন্য আগে থেকে এদেরকে দানাটা দিয়ে গেছিলাম। তারপরে অফিসের কাজ কিছুটা করে নিয়ে তারপরে আসলাম আবার এদের খাবারটা দেওয়ার জন্য। আজকে একটুখানি দেরি হয়ে গেল। তো যাই হোক, এইগুলোকে আপাতত সব পাখির মধ্যে সার্ভ করে দেবো। আর একটা খুব বড় কাজ হচ্ছে, ঘরগুলো একদম নোংরা নোংরা হয়ে গেছে, এইগুলোকে সব আবার পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার টাইম হয়ে গেছে, আগামী কালকে পরিষ্কার করে দেবো। মাথায় বসিস না রে। ঠিক আছে, তো খাবারটা সার্ভ করে দিই আপাতত সবাইকে। তো এখনকার মতো সব পাখিকে খাবার দিয়ে দিলাম। ওরা অল্প অল্প করে খাওয়া শুরু করেছে। আর আমি জানি এটা নষ্ট করবে, সফট ফুড দিলে কোনোদিনও ঠিকঠাক করে খায় না। তবুও সফট ফুড তো দিতেই হবে পাখিকে, ওদের জন্য খুব ইম্পর্টেন্ট। ফিঞ্চের এই ক্যালসিয়ামটা শেষ হয়ে গেছিলো, ক্যালসিয়াম ব্লকটা, তো আবার দিয়ে দিলাম। আর ওরা সুন্দর করে খাচ্ছে, দেখো। তো তোরা যেমন খাচ্ছিস খা, ভালো করে খা, ঠিক আছে? আর পরে আবার আসবো, পরে এসে সফট ফুড তুলে দানা দিয়ে দেবো। এই যে দুপুর থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো এখন ওদের সফট ফুডের পাত্রগুলো তুলে নেবো, তুলে নিয়ে দানা দেবো। আর একজনে সফট ফুড বেশ ভালোই খেয়েছে সকলে। এতই অন্ধকার যে লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। সকলেই সফট ফুড বেশ ভালো খেয়েছে। আর এই হাগুরের দলগুলো চলে এসছে, সব এসে খাওয়া শুরু করেছে দানা। খিদে পেয়েছে ওদের। সব দানাগুলো একসাথে নিয়ে নিই, এবার সব আলাদা আলাদা করে দিয়ে সবাইকে দিয়ে দিই। দানা দিয়ে দিয়েছি সকলকে। আর এরকম খুব সুন্দর করে সেগুলো কিন্তু খাচ্ছে। আজকে এই কাজটা দিয়েছি। চল তোরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আগামীকাল। আজকের এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করতে পারেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, বা যদি অন্য কিছু ইনফরমেটিভ যদি আর কিছু দরকার পড়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সি ইউ টুমরো উইথ আনাদার ওয়ান ভিডিও। বাই বাই। লালু আয় বাবা।